তো যেহেতু শীতকাল পড়ে গেছে সেহেতু শীতকালে তো একটু পিকনিক লাগবে বন্ধুরা। তো আমরা নাচতে নাচতে চলে গেলাম আজকে পিকনিকে। তো আমাদের পিকনিক স্পটটা ছিল মূলত রাজচন্দ্রপুরের দিকে। তো তোমরা যারা যারা রাজচন্দ্রপুর বা নানকুনা এলাকায় থাকো তারা অবশ্যই কমেন্ট করবে। তো সেখানে গিয়ে দেখি একটা নন্দী মহারাজ বসে আছে, উল্টো দিকে বাবা ভোলেনাথের মন্দির। তো ভোলেনাথকে একটু প্রণাম টোনাম করে আমরা পিকনিকটা এবার শুরু করব। তো সবার ফার্স্টে আমাদের স্টার্টারে ছিল মাছ ভাজা, তো আমরা মাছটা ভেজে নিচ্ছিলাম। তারপরে আমাদের প্রিপারেশন হলো মাংস। তো মাংস হচ্ছিল গরম গরম। তো আমাদের শেফ ঘেমে টেমে একেবারে চান করে গেছে রান্না করতে। তারপরে আমরা ভাবলাম একটু এলাকাটা ঘোরা যাক বন্ধুরা। তো আমি আমার সঙ্গপঙ্গ নিয়ে বেরিয়ে পড়েছি। তারপর দেখি একই অবস্থা, এলাকার সব মানুষ তো চলে এসছে মাছ ধরতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এলাকার সব লোক চলে এসছে মাছ ধরতে, যেহেতু এখানে জাল ফেলা হয়েছিল। তো মাঝিরাও মাছ ধরছে, সাথে সাথে এলাকার লোকও মাছ ধরছে। তো মাছগুলো ধরে ওরা এখানে রাখছিল। কত মাছ দেখেছো?